হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু বিভাস ব্লগস। বেনবেনুতে বিভাস ব্লগস। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমেরিকাতে তো বরফ পড়ছে, সবাই খুব বরফের ছবি দিচ্ছে, স্নোর ছবি দিচ্ছে। আমারও ইচ্ছে করে, আমাদের শহরে আসলে পড়ে না, তাই দিতে পারি না। সকাল এটা ছিল আর কি আগের লাস্ট উইকের একটা ছবি ভিডিও, যে হালকা আমাদের তুষার পড়েছিল, একদমই হালকা, ঘাসের উপরে যেরকম বিন্দু বিন্দু দেখা যায়। আর এই তো সকাল সকাল আমার মেয়ে দিস উইকে আসলে ওদের স্কুল বন্ধ, কোয়ারেন্টাইন চলছে, যেহেতু স্কুলে কিছু পজিটিভ এসেছে ওদের ক্লাসে, তো এই জন্য আর কি বন্ধ করে দিয়েছে। তাই ওরা এখন বাসায় থেকে অনলাইনে ক্লাস করছে। তো সকালবেলা 9টা থেকে শুরু হয়ে যায় বেশ, এবং অনেকক্ষণ চলে, 12:30 1টা পর্যন্ত এই ক্লাস চলে। তো আজকে ওদেরকে শেখাচ্ছে হচ্ছে ডায়াগ্রাম, এই যে বিভিন্ন রকমের শেপ কীভাবে, সেগুলো আর কি দেখাচ্ছে, শেখাচ্ছে টিচার। আর আমরা সকালে প্রস্তুতি নিচ্ছি নাস্তা খাবার জন্য। তো শর্টকাটে আজকে দেখাবো হচ্ছে মাইক্রো ওভেনে কীভাবে আপনি বাচ্চার নাস্তা রেডি করে ফেলতে পারেন। এই খাবারটা অবশ্য আপনারা বড়রাও খেতে পারেন, খুবই পুষ্টিগুণে ভরপুর, খুবই ভালো মজার এবং ইজি একটা ব্রেকফাস্ট মিল। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চলে আসলাম। তো দেখুন, আমি ওটস নিয়ে নিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো, এবং এখানে দিয়ে দিলাম হচ্ছে ছোট 1 চা চামচের মতো চিনি। আসলে চিনি একটু দিতে হবে, না হলে আসলে আমরা তো ওটস খেয়ে মজা পাবো না। আর আজকে আমার বাসায় কোনো বানানাও নেই, বানানা থাকলে হয়তো চিনি দিতাম না। আর দিয়ে দিলাম হচ্ছে ফ্রেশ মিল্ক। আপনারা এনি কাইন্ড অফ মিল্ক ইউজ করতে পারেন। আমি আমার ছোটো মেয়ে আনাবিয়ার জন্য ফ্রেশ মিল্ক ইউজ করি, খাওয়াই। এখন আর পাউডার মিল্ক দেই না, তো ফ্রেশ মিল্কটা ওর জন্য দেই। আর ওইটাই এখন এই ওটসের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা হচ্ছে মাইক্রো ওভেন হ্যাকস। আপনারা কিভাবে খুব সহজেই মাইক্রো ওভেনে নাস্তা রেডি করে ফেলতে পারেন মাত্র 2 মিনিটে বা 3 মিনিটেই। তো এই যে আমি মিক্স করে এখন এটা ওভেনে দিয়ে দিলাম, আর টাইমার সেট করে নিচ্ছি। বাটিটা অবশ্যই আপনারা ওভেন প্রুফ বাটি নেবেন, যেন এটা মাইক্রো ওভেনে ইউজ করা যায় এরকম বাটি নেবেন। আর একটু বড় ধরনের নেবেন, না হলে হচ্ছে মিল্ক যেন মানে গরমে উতলে পড়ে যেটা বলে, সেরকম যেন না হয়, ওভারফ্লো যেন না হয়। তো আমি 4 মিনিটের টাইমার সেট করে দিলাম ওভেনে, আর অন করে দিচ্ছি। এটা হচ্ছে মাইক্রো ওভেনে হাই পাওয়ার আর কি। আর 4 মিনিট পরে এই তো শেষ হয়ে গেল। এখন আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। তো এই যে 4 মিনিট পরে এরকম সুন্দর মতো ওটস রেডি হয়ে গেছে। তা একটু বেশি ঘন হয়েছে, যার জন্য এখানে আমি আরও কিছুটা মিল্ক ইউজ করব। আর ফ্রেশ মিল্ক যেহেতু, এটা হচ্ছে পুরোপুরি রেডি। আপনারা ওভেনে, আমি আমার মেয়েকে ওভেনে মাত্র 30 সেকেন্ডস অথবা 50 সেকেন্ডস এরকম আর কি গরম করে খাইয়ে দিই। এটা কোনো আর নতুন করে চুলায় গরম করা লাগে না। আর তো এটাই যে দেখতে পাচ্ছেন, এভাবে আর কি আমি সুন্দর করে আবারও কিছুটা দিয়ে, যেরকম থিকনেস আমি পছন্দ করি মেয়েকে খাওয়ানোর জন্য, সেরকম করে রেডি করে নিচ্ছি। আর দরকার হলে আরও 10 সেকেন্ড বা 20 সেকেন্ড ওভেনে দিয়ে নিলেই চলবে। আমার ওভেনের পাওয়ারটা ভালোই, তো 20 সেকেন্ডেই হয়ে যাবে এরকম আর কি। তো এই তো এভাবে মিক্স করে নিলাম, সুন্দর মতো সকালের নাস্তা রেডি হয়ে গেল আমার ছোটো মেয়ের জন্য। ওর মাত্র 2 বছর বয়স, তো ওর জন্য খুবই হেলদি একটা নাস্তা, এটা আমি ওকে খাওয়াবো। আপনারা চাইলে এখানে ফ্রুটস মিক্স করে নিতে পারেন। আর হচ্ছে এবার রেডি করছি আমাদের নিজেদের নাস্তা। নিজেদের নাস্তাতে আজকে নতুন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বাসায় ট্রাই করেছেন কি না আমাকে জানাবেন কমেন্ট করে। আর যদি না করে থাকেন বাসায় কখনো, আমার এই রেসিপিটা দেখে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা রুটি তো সকালে নাস্তায় খেয়েই থাকি, তো এটা হচ্ছে একদমই ভিন্ন ধরনের একটা রুটি, খুবই সহজভাবে তৈরি হয়ে যাবে, কিন্তু টেস্টেও ডিফারেন্ট হবে, আপনাদের ভালো লাগবে। তো আমার কালকে রাতের কিছু বেঁচে যাওয়া ডাল ছিল, যে ভুনা ডাল আর কি, একদমই। আপনারা চাইলে পাতলা ডাল দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমার ডালটা বেশ ঘনই ছিল শেষের দিকে যেহেতু, তো
তো সেই বেঁচে যাওয়া ডালটাকে দিয়ে আমি আটার সাথে মিলিয়ে ময়দার সাথে মিলিয়ে সুন্দর করে ডো করে নিচ্ছি, যেভাবে আমরা রুটির ডো করি। অল্প সামান্য লবণ দিয়েছি, আর যেহেতু আমার ডালের পরিমাণটা একটু কম ছিল, সো আমি আবার একটু পানি মিক্স করে দিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে ভালো করে ডো তৈরি করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা ডো রেডি হয়ে গেল। এবার আমি এটাকে দিয়ে রুটি বানিয়ে নেব। তো এই জিনিসটা আসলে খুবই আমার অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমরা তো ডালপুরি খাই, এটারই একটা ডিফারেন্ট কাইন্ড অফ বলা যেতে পারে আর কি। ডালপুরি না, রুটি, বাট ডাল দিয়ে তৈরি। অদ্ভুত লাগছে তাই না? তো এইভাবে আমি এখন রুটি বানিয়ে নিচ্ছি। দেখুন তো তথাকথিত সবসময় রুটি, ভাজি, চা এগুলো তো আমরা যেরকম সকালে নাস্তায় খেয়ে থাকি, তবে যদিও বিদেশের বাড়িতে আমাদের আসলে রুটি সবসময় করার সুযোগ হয়ে ওঠে না ব্যস্ততার কারণে। আর এখানে অনেক রকমের সকালের নাস্তার যে এখানকার বিভিন্ন রকমের আইটেম সেগুলো পাওয়া যায়, তো আমরা সেগুলোও বাসায় রেখে থাকি এবং খেয়ে থাকি শর্টকাটে কাজ চালিয়ে নেওয়ার জন্য। তারপরও ডিফারেন্ট কিছু হলে তো আসলে সবসময় ভালো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি রুটিটাকে বানিয়ে এর উপরে যেরকম করে আমরা পরোটা করে থাকি সেরকম অল্প একটু তেল দিয়ে নিলাম, আর অল্প সামান্য ময়দা ছিটিয়ে দিলাম। এবার এইভাবে রাউন্ড করে, যেভাবে আমরা লাচ্চা পরোটা করে থাকি সেরকম করে রাউন্ড করে এটাকে মুড়িয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝে নেবেন, আসলে এগুলো তো বলে এভাবে বোঝানো যায় না। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি লাচ্চা পরোটার মতো করে রুটিটাকে গোল করে মুড়িয়ে নিলাম। আর এবার নতুন করে বেলে নিচ্ছি আবারও, তারপরে এটাকে আমি ভাজবো। তো আশা করি আমার এই নতুন ধরনের দুটি আইটেম আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটির সাথে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলের অন্যান্য আরও অনেক রকমের ভিডিও আছে, সেগুলো আপনারা দেখবেন। নতুন নতুন ভিডিও যেন আপনাদের কাছে চলে যায় সেজন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন। তো নতুন নতুন জিনিসপত্র আসলে দেখাতে বা ট্রাই করতে এবং আপনাদের সাথে শেয়ার করতে সবসময় ভালো লাগে, তাই এই ছোট্ট পরিসরে আপনাদের সাথে আমার যোগাযোগের মাধ্যম হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এবার উল্টে পাল্টে এভাবে ভেজে নিচ্ছি এবং অল্প সামান্য ঘি দিয়ে দিলাম উপরে। আপনারা চাইলে বাটার বা তেলও দিতে পারেন। তো এইভাবেই উল্টে পাল্টে আমি সুন্দর করে রুটিটাকে ভেজে নেব, রুটি বা পরোটা যেটাই বলেন, এটাকে ভেজে নেব এবং ফ্লেমটা মাঝারি আঁচে রাখবো, তাহলে দেখা যাবে যে ভেতর পর্যন্ত সুন্দর করে ভাজা হয়ে যাবে। এভাবে আমি রুটিটা ভেজে নিচ্ছি আস্তে আস্তে। আর এই তো আমার সকালের নাস্তা রেডি হয়ে যাবে খুব সহজেই, ঝটপট, কিন্তু ডিফারেন্ট এবং টেস্টেও ডিফারেন্ট একটা সুন্দর মজাদার নাস্তা আপনাদের জন্য আমি দেখালাম। আর এটার সাথে আসলে যে কোনো কিছু দিয়েই খাওয়া যাবে। আমার অবশ্য বাসায় ইয়োগার্ট ছিল, আমি এটাকে ইয়োগার্ট দিয়েই খেয়েছি এবং খুবই ভালো লেগেছে। ঝাল মিষ্টি একটা ফ্লেভার, খুবই মজাদার একটা ফ্লেভার। আর আপনারাও ট্রাই করে দেখবেন, আমার চ্যানেলটির সাথে থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করছি, আর ভালো থাকবেন সবাই। থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।